একে ইলেকট্রনিক্স ল্যাব চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সব ভালো আছেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের সাউন্ড সমস্যা রয়েছে, সিএটি টিভিতে বিভিন্ন রকমের সাউন্ড সমস্যা, সাউন্ড আইসি সমস্যা, সেগুলো আপনারা কীভাবে নির্ণয় করবেন এবং যদি আপনাদের কাছে আইসি কমন না থাকে তাহলে আপনারা এরকম মডিউল দিয়ে কীভাবে আপনারা সম্পূর্ণ সাউন্ড ওকে করবেন সেই বিস্তারিত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এক ভাই দেখতে পাচ্ছেন একটি ভিডিও পাঠাইছে, সে সমস্যাটি হলো তার টিভিতে 100% কিন্তু সাউন্ড দিয়েছে, তারপরেও কিন্তু সম্পূর্ণ টিভিতে কিন্তু সাউন্ড আসছে না, মানে কম সাউন্ড আসছে। মিটার ছাড়া আপনারা এই মডিউল দিয়ে রোগ শনাক্ত করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে গুরুত্বপূর্ণ অংশ আপনি মিস করে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে। দেখতে পাচ্ছেন এরকম যদি আপনাদের সিএটি টিভিতে বিভিন্ন রকমের সাউন্ড সমস্যা হয় তাহলে যে কাজটি করবেন, এখানে একটি আইসি নাম্বার রয়েছে 2003, এটি একটি কমন আইসি নাম্বার। তো এখানে যদি আপনাদের সমস্যা হয়, কিন্তু আসলে এখানে দেখেন এই সাউন্ড আইসিতে যদি কোনো সমস্যা হয় বা এই সাউন্ড সেকশনে যদি সমস্যা হয় তাহলে আপনারা কীভাবে শনাক্ত করবেন। মূলত এই যে দেখেন হিটসিঙ্কটের ভিতরে যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো সাউন্ড সেকশনের কম্পোনেন্ট। এখন দেখেন এখানে কিন্তু আহামরি অত পার্টস না। তো আপনারা যে বিষয়টি দেখবেন, যদি আপনাদের সাউন্ড কম আসে, স্পষ্ট না হয়, তাহলে আপনারা যে কাজটি করবেন, এখানে ট্যান্ডেস্টার আছে, এই ট্যান্ডেস্টারটা আপনারা চেক দিবেন। 18 ট্যান্ডেস্টার আছে এবং ক্যাপাসিটার আছে, কিছু রেজিস্ট্যান্স আছে এবং ক্যাপাসিটার জন্য সাউন্ড কিন্তু নাকে বাজে। আর সাউন্ড যদি একদম না আসে আর যদি ক্লিয়ার না আসে তাহলে কিন্তু এখানে একটি ট্যান্ডেস্টার আছে, সেই ট্যান্ডেস্টারটি আপনারা যদি একটু চেক দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। ধরেন আপনারা কোনো সমস্যাই খুঁজে পেলেন না, তাহলে আপনারা যে মডিউল দিয়ে কাজ করবেন, দেখেন এখানে প্রথমে আপনারা যদি চান যে আমি আসলে সরাসরি কোনো কিছুই টেস্ট করব না, সরাসরি মডিউল দিয়ে আমি এখন রোগটি শনাক্ত করব, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যে চপারের একটি সেকশন আছে। আমাদের যে 86 নাম্বার পিন দিয়ে যে এখানে 14 ভোল্ট বা 13 ভোল্ট 12 ভোল্ট যে এখানে আসার পর দেখেন এখানে একটি ক্যাপাসিটার আছে। তো ক্যাপাসিটারটার মান হলো 25 ভোল্টের একটি ক্যাপাসিটার, 470 25 ভোল্টের একটি ক্যাপাসিটার। তো এখানে মূলত আমাদের 12 ভোল্ট বা 13 ভোল্ট থাকে। আপনারা যে কাজটি করবেন, প্রথমে এখানে ভোল্টেজ দিবেন, এখানে আপনারা যে ভোল্টেজটা নেবেন, ভোল্টেজটি নেওয়ার পর মডিউলে লাগাতে হবে। এরপর দেখেন এখানে যে দেখেন পাঁচটি পিন আছে, এই যে দেখেন 5টি পিন আছে 2003 আইসির 5টি পিন। এখানে দেখেন এই যে পিনটা একদম, এই যে দেখেন এই যে শেষের পিনটা, এই যে একদম শেষের পিনটা, এটা হলো আমাদের সাউন্ড ইনপুট হয়। সাউন্ড ইনপুট হয় আমাদের জঙ্গলে যে সিস্টেম আইসি আছে এখান থেকে কিন্তু ইনপুট হয়। আপনারা এখান থেকে যদি লেগ ধরতে ধরতে যান তাহলে দেখবেন যে আপনাদের আইসি এক একটা আইসিতে কিন্তু এক এক রকমের পিনে কিন্তু সেই ভোল্টেজটি, অডিও সিগন্যালটি কিন্তু ইন হয়েছে। তো আমরা যদি অত কিছু না বুঝতে চাই তাহলে আপনারা যে কাজটি করবেন, যে কোনো সাউন্ড মডিউল দিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এরকম যদি সাউন্ড মডিউল থাকে তাহলেও ভালো হয়, যেরকম 12 ভোল্টের একটি সাউন্ড মডিউল হলেই হবে। যদি 12 ভোল্টের যদি সাউন্ড মডিউল না হয়, 5 ভোল্ট হয়, তাহলে আপনি এখান থেকে ভোল্টেজটা নিয়ে 18 ব্যবহার করে 5 ভোল্ট আপনারা দিবেন। তো এটার হিসাবে আমি বলছি, এখানে ধরেন আমাদের দেখেন এই সার্কিটগুলো একটি কমন সার্কিট। এখানেও আমাদের আইসি নাম্বার হলো 7297 আইসি নাম্বার। এখানে সব কিছু ডায়াগ্রাম দেওয়া আছে, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন এই ইনপুট, আর এখানে দেখেন এই স্পিকার লেখা আছে, এই যে এসপি দেওয়া আছে, এখানে প্লাস, এখানে মাইনাস, বাম সাইডে প্লাস এবং ডান সাইডে কিন্তু মাইনাস দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে ইনপুট। আর আমরা যদি 12 ভোল্টের সিগন্যালটা দিতে চাই তাহলে দেখেন এখানে কিন্তু এই যে 12 ভোল্ট সিগন্যাল লেখা আছে। আর যদি আপনারা সার্কিটটি উল্টান তাহলে আপনারা দেখবেন এই হলো আমাদের 12 ভোল্টের কালেকশন। এই যে দেখেন এখানে হলো আমাদের 12 ভোল্টের কানেকশন, যেটা আমাদের এই যে দুইটি ডায়েটের মাধ্যমে গেছে। তো এখান থেকে আপনারা ভোল্টেজটা নেবেন প্রথমে, এই যে দেখেন সার্কিটের এখান থেকে ক্যাপাসিটার গোড়া থেকে আপনার ভোল্টেজটা নিয়ে আপনারা এখানে ভোল্টেজ নেগেটিভ পজিটিভ দিয়ে দিবেন। এরপর আপনাদের স্পিকার, এই যে দেখেন স্পিকার লেখা আছে, এখানে আপনারা নেগেটিভ পজিটিভ উল্টো হলেও কোনো সমস্যা নেই, তবে ঠিক রাখার চেষ্টা করবেন। এরপর হলো অডিও ইনের জন্য দেখেন এইখানে কিন্তু এই যে অডিও ইন আছে, এই যে দেখেন দুইটি কালেকশন, যেটা এই সাইড থেকেও দেখা যায়। আপনারা ইচ্ছে করলে ভলিউমটি কিন্তু খুলেও নিতে পারেন অথবা ভলিউমটি লাগানো অবস্থায় দেখতে পারেন। আপনারা এই যে দুইটি কালেকশনে নেবেন, দুইটি কালেকশন। এখানে মূলত দেখেন অডিও সিগন্যালে তো আমাদের দুইটি কালেকশন থাকে, আবার 3টি কালেকশনও থাকে স্টুডিওর জন্য। তো এখানে দুইটি কালেকশন আপনারা কিভাবে দিবেন, দুইটি কালেকশন হলো যে কোনো একটা দিলেও হয়। এখানে আপনারা এই যে দেখেন অডিওর যে সিগন্যালটি আছে, এই যে অডিওর সিগন্যালটি, এই পিনটার তারটা আপনি যদি যে কোনো এক জায়গায় যদি দেন, আর থাকে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড তো আপনি দিচ্ছেন, এই যে এখানে 12 ভোল্ট বা 13 ভোল্ট যে এখান থেকে দিচ্ছেন, এই যে মাইনাস প্লাস, এখানে কিন্তু একটা গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ড কিন্তু এটার সাথে মিলে যাবে। আর
একটি অডিও সিগন্যাল দিলেই হবে, কারণ একটা তো কমন আছে গ্রাউন্ড। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আপনার সাউন্ড সেকশন করবেন। সাউন্ড সেকশনটা সম্পূর্ণ মডিউলে পাওয়ার আসলে আপনারা এখানে এই পিনটাতে লাগিয়ে দেখবেন। আর যদি অন্য আইসি থাকে তাহলে আপনি এক একটা পিনে লাগিয়ে দেখবেন, তাহলে সাউন্ড আপনাদের আসবে। যদি দেখেন এই মডিউলের মাধ্যমে সাউন্ড একদম ক্লিয়ার আসে, তাহলে আপনারা যে বিষয়টি বুঝবেন সেটা হলো ভোল্টেজ ঠিক আছে এবং অডিও সিস্টেম আইসি থেকে সিগন্যালটি সম্পূর্ণ ভালোভাবে আসছে, সে কারণেই কিন্তু সাউন্ড আসছে। তো এই মডিউল দ্বারা আপনারা বুঝবেন যে আমাদের অডিও সিগন্যাল ভালোভাবে আসছে কিনা এবং ভোল্টেজ ভালোভাবে আসছে কিনা। যদি দেখেন সিগন্যাল ভালোভাবে আসছে, তাহলে আমাদের বুঝতে হবে যে এই সাউন্ড সেকশনের ভিতরে অথবা ট্রানজিস্টর ক্যাপাসিটার সমস্যা আছে, আর না হয়তো আইসিটি সমস্যা আছে। আর আইসিটি অবশ্যই আপনারা খুলে তারপর আপনারা চেক করবেন। আর যদি দেখেন যে এরকম মডিউল আপনারা লাগাতে চান যে আইসিগুলো পান না, সেক্ষেত্রে আপনারা এই একটি সার্কিট আপনারা যে কোনো এক জায়গায় রেখে দিবেন, অথবা এই যে এই হিটসিংয়ের সাথে টিভির হিটসিংয়ের সাথে আপনারা লাগিয়ে ফিক্স করে দিবেন। তারপর আপনারা এই সার্কিটটি টিভিটির ভিতরে থাকবে। এরকমের মাধ্যমে আপনারা যদি সাউন্ডটি ওকে করেন, তাহলে বারবার কিন্তু নষ্ট হবে না, আইসি সমস্যা হবে না। এরকম আপনার সাউন্ড দুর্বল, এরকম আপনারা সাউন্ড সব কিছু সমাধান করতে পারবেন। যে ভার্সি সমস্যা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে 100% সাউন্ড দিলে কিন্তু 10%-এর যে সাউন্ড হয় তার চাইতে কিন্তু কম। তো এটা ধরার জন্য আপনি এটা যদি চেক দেন, তাহলে আপনি বুঝবেন যে আসলে আমাদের সিগন্যালের সমস্যা নাকি আইসিতে সমস্যা, সেটা আপনারা বের করতে পারবেন। আর এই আইসিটি আপনারা খুলে এই মডিউলও ব্যবহার করতে পারবেন। তো আজকে এই বিষয়টি আপনাদেরকে দেখাতে পারলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কারো সমস্যা হয় অবশ্যই গ্রুপে জয়েন করবেন। আমার গ্রুপ লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নেবেন। যে কোনো সমস্যার জন্য গ্রুপে আপনারা হেল্প নিতে পারেন। অন্যান্য টেকনিশিয়ানরা আছে, যারা আমার গ্রুপে অন্যান্য টেকনিশিয়ানরা কিন্তু অনেক সাহায্য করে থাকে। আমি দেখি আসলে সবসময় আমি ব্যস্ত থাকি, আমি আসলে ওই রকম সময় দিতে পারি না। তো তারা যে সাহায্যটি করে, সেজন্য আমি আন্তরিকভাবে তাদের কাছ থেকে তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই যে অন্য ভাইদের তারা সাহায্য করে, এবং যারা আসলে পরামর্শ দিবেন তারা সঠিকভাবে পরামর্শ দিবেন, আর সবাই যাতে উপকৃত হয়। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।